আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এই মুরগির খামারে কিভাবে লিটার পরিষ্কার করতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি যে ময়লাগুলো আমার ছিল সেই ময়লাগুলো কিন্তু আমি পরিষ্কার করছি আর আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছি। আমি যেভাবে এই যে লিটারগুলো দেখছেন এই লিটারগুলো কিন্তু আমি পরিষ্কার করার চেষ্টা করছি। আপনারা দেখেন এইভাবে। এটা পোলট্রির মুরগির কিন্তু না, পোলট্রির মুরগি যদি হতো তাহলে কিন্তু এটা জমাট বেঁধে থাকতো মাটিতে। এটা পোলট্রি মুরগির না, এটা হচ্ছে ফার্মি মুরগির বলে তাই কিন্তু এগুলো মাটিতে জমাট বাঁধেনি, খুব সুন্দর আছে, শুকনোয় আছে। তারপরে কিন্তু মুরগি সুস্থ রাখার জন্যে আমি এই লিটারগুলো একটু ঘন ঘন পরিষ্কার করে দিই। আপনারা যদি দেখেন যে মুরগির এই লিটারগুলো পরিষ্কার করতে শুকনো এবং সুন্দর আছে, এগুলো পরিষ্কার করার দরকার নেই। এগুলো কিন্তু ভাববেন না, যখনই লিটারগুলো কালো হয়ে যাবে তখনই কিন্তু আপনি পরিবর্তন করে দিবেন। আর যদি পরিবর্তন না করে দেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলো অসুস্থ হবে। তাই আপনাকে পরামর্শ অনুযায়ী আমি বলছি এই লিটারগুলো সবসময় একটু ঘন ঘন পরিষ্কার করার চেষ্টা করবেন। যদি একটু দেরি করে পরিষ্কার করেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলো অনেক অসুস্থ হয়ে যাবে। তাই আমি যেভাবে পরিষ্কার করছি এগুলো কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে সবসময় দেখাই। তাই ভাবলাম যে আজকে আমি লিটার পরিষ্কার করা আপনাদেরকে দেখাবো। লিটার পরিষ্কার করে নতুন লিটার দেওয়া পর্যন্ত সমস্ত প্রসেসই আমি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। দেখছেন আমার মুরগিগুলো কিন্তু কত সুন্দরভাবে আমি পোষ মানিয়ে রেখেছি। আপনারা চাইলেও কিন্তু এই মুরগিগুলো এত সুন্দর করে আপনারা পোষ মানাতে পারেন। তো দেখেন আমি আমার মুরগিগুলো কিভাবে লিটারটা পরিষ্কার করি আজকে আপনারা দেখেন। একটু ধৈর্য সহকারে দেখলেই কিন্তু বিষয়টা সব কিছু আপনার কাছে ক্লিয়ার হয়ে যাবে আর কোনো সন্দেহ থাকবে না। যদি আপনি চান তাহলে কিন্তু আপনার এই মুরগিগুলো ঠিক এমনভাবে পোষ মানাতে পারেন। তো ধন্যবাদ সবাই, ভিডিওটি দেখেন সুন্দর করে, দেখলে কিন্তু সব কিছু ক্লিয়ার হয়ে যাবে আপনার কাছে। আর আমি কিন্তু পা দিয়ে এগুলো গোটো করে নিয়েছি, চলে পা দিয়ে এগুলো গোটো করে নিয়েছি। আর এখন আপনার লাগবে ঠিক এরকম একটা বেলচা, যাতে আপনার ওইগুলো তুলতে সুবিধা হয়। দেখেন আমি এইভাবে তুলে নেব সবগুলো। তুলে নিয়ে কিন্তু আমি সুন্দর করে এটা পরিষ্কার করব, ঝাড় দেব, যেন পিছনে যেগুলো থাকে মানে পুরাতন যেগুলো থাকে সেগুলো একটাও রাখবো না, আমি সবগুলো বাইরে ফেলে দেব। এগুলো এখন নষ্ট হয়ে গেছে, আবার নতুন কিছু দেব। ঠিক এমনভাবে কিন্তু আপনি সুন্দর করে পরিষ্কার করে নেবেন। আমার এটা বোঝা হয়ে গেছে, আমি বাইরে এটা রেখে আসবো, তারপরে আবার আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন আমি ঠিক যেমন পরিষ্কার করে নিয়েছি, আপনারা কিন্তু এরকম পরিষ্কার করে নেবেন। যদি এরকম পরিষ্কার না করতে পারেন তাহলে কিন্তু ওই যেগুলো নষ্ট যেগুলো ছিল, যাতে রোগ জীবাণু ছিল, সেগুলো কিন্তু আপনার মুরগিতে আবার ওদের গায়ে লাগবে। তাই এইভাবে ঠিক আমি যেরকম পরিষ্কার করেছি এইভাবে আপনারা পরিষ্কার করে নেবেন। না পরিষ্কার করতে পারলে কিন্তু আপনার মুরগিদের অনেক প্রবলেম হবে। ঠিক এইভাবে পরিষ্কার করে নেবেন। এখন আমি নতুন লেটার দেব, সেগুলো একটু মনোযোগ সহকারে দেখলে আপনি বিষয়গুলো সব ক্লিয়ার বুঝতে পারবেন। যদি পারেন তাহলে আমার মতো মুরগি সব সরাই নেবেন। যদি মুরগিগুলো সরাতে পারেন তাহলে আপনার কাজ করতে অনেক সুবিধা হবে। তো হ্যাঁ দেখেন আমি সব নতুন লিটার দিয়ে দিছি মুরগির খামারে। ঠিক আমি যেভাবে লিটারটা দিছি এই নিয়মে কিন্তু আপনারা কন্টিনিউ লিটারটা দিলে আপনার মুরগির কোনো রোগ হবে না, ইনশাআল্লাহ রোগ কম হবে অনেক। এখন আমি আমার মুরগিগুলো কিন্তু ছেড়ে দেব, সব বেরিয়ে আসবে। এখন আপনারা ভিডিওটা দেখলে সব ক্লিয়ার হয়ে যাবে। মুরগিগুলো শুধুমাত্র আমি আলাদা করে রেখেছিলাম এই নতুন লিটার দেবো তাই। এখন কিন্তু মুরগিগুলো অনেক আনন্দ করবে।
মুরগিগুলো সব বের করতে পারিনি, এখনও আছে অনেক। তো যেগুলো বের করেছি এগুলোই আপনাদেরকে দেখাই। আর এই ছিল আমার লিটার পরিষ্কার করার সমস্ত ভিডিও। আপনারা ঠিক এইভাবে যদি পরিষ্কার করতে পারেন তাহলে কিন্তু আপনার মুরগির কোনো রোগ কম হবে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটা সব মনোযোগ সহকারে দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।